রেখে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, না হলে উঠবে না। আমারটা দেখছেন অনেক সুন্দরভাবে উঠে গেছে। আমার দেখানো সকল পদ্ধতি সঠিকভাবে ফলো করলে আপনাদেরটাও আমারটার মতো একদম পারফেক্ট হবে। এরপর আমি চাকুতে ছোট, ছোট টুকরো করে এটা কেটে নিচ্ছি। তরকারিতে দেওয়ার পর এটা ফুলে অনেকটাই বড় হয়ে যায়, সেক্ষেত্রে এতটাও ছোট থাকে না। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এখন দেখতে পাচ্ছেন আমার কাটা সম্পূর্ণ মোটামুটি হয়ে গেছে এবং এখন আমি ফ্রাই প্যানে সামান্য তেল নিয়ে সেটা গরম করে নেব। কেটে রাখা ছোট ছোট ডিমের টুকরাগুলো আমি এই তেলের ভেতরে দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। বেশি লাল করার প্রয়োজন নেই, তাহলে শক্ত হয়ে যাবে। সামান্য একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। এরপর আমি এগুলো তুলে ফেলবো। লাল লাল হয়ে গেলেই এগুলো তুলে নিলেই হয়ে যাবে। এরপর আমি দিয়ে দিয়েছি এর ভেতরে আলুগুলো আমি সামান্য একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। এরপর আমি ফ্রাই প্যানে সামান্য একটু গোটা জিরা দিয়ে দিলাম। এরপরে মরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি এর ভেতরে দিয়ে দিলাম মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা। এরপর আমি দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। একটু ভালোভাবে এর ভেতরে